এবং মার্সেল সাউন্ড আমাদের এমপ্লয়িজের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে ডাবল ডোরের একটা ফ্রিজ নিয়ে কথা বলবো এবং এটা হচ্ছে মার্সেলের, ঠিক আছে? আপনাদের সামনে এসে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাবল ডোরের ফ্রিজ মার্সেলের। এটা হচ্ছে ইমারান টেকনোলজি, আপনার 563 লিটার, টোটাল ভলিউম 563 লিটার, মডেল হচ্ছে E6C মডেলের। 563 লিটার, নিট ভলিউম হচ্ছে 501 লিটার, যেটা আপনি ব্যবহারকৃত জায়গা সেটা হচ্ছে 501 লিটার। এবং হচ্ছে কুলিং টেকনোলজি EFCS এটা, এবং জার্মানি টেকনোলজি এটাও ন্যানো হেলথ কেয়ার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং অ্যান্টিফাঙ্গাল গ্যাস কিট। এবং এই ফ্রিজটা সবথেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা, এই ফ্রিজটাতে কেউ যদি প্রমাণ করতে পারে আপনার কপার কনজেনশন না, ঠিক আছে, কপার বাদে কনজেনশন দেওয়া আছে 1%, তাকে 1 লক্ষ টাকা কোম্পানি থেকে পুরস্কার ঘোষণা করা হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ স্মার্ট, ঠিক আছে। সামনে ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে এক সাইডের ডিপ, যেটা ডাবল ডোরের ফ্রিজ, এক সাইডে সম্পূর্ণ ডিপ নর্মাল অ্যান্ড অপোজিট সাইডে সম্পূর্ণ ডিপ। এটার দুটো আলাদা আলাদা পার্ট আছে এবং ডিপের ভিতরে সম্পূর্ণ 1 2 3 4 5টা র্যাক, নিচে একটা সবজি র্যাক এটা। এবং এই সাইডেও সেম নিজের সবজি ডয়ার এবং ওপরে হচ্ছে 5টা র্যাক রয়েছে। এই র্যাকগুলো নর্মাল র্যাকটা বড় বড়, ডিপের র্যাক একটু ছোটো। ডিপেও সামনে রয়েছে আপনার বোতল রাখার জন্য পানির কেস রয়েছে। এবং এই সাইডে নর্মাল আপনার বোতল বা ড্রিঙ্ক কেস রয়েছে, একটা ফ্রি আছে ড্রিঙ্ক কেস দেওয়া, এবং ভিতরে আইস স্পট আছে, এগুলো ফ্রি আছে এবং সামনে বোতলগুলো রাখতে হবে। এবং ভিতরে এই যে একটা বরফ রাখার জন্য আইস স্পট এবং আছে নিচে একটা বাটি ফ্রি দেওয়া আছে। এবং আমাদের ডাবল ডোরে এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস দিয়ে তৈরি করা।